আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে বেশ ভালো আছি। সকাল সকাল আমার ভালোবাসার উঠানে আসছি কিছু করলা কাটার জন্য। ছোট্ট একটা করলার জাংলা দিয়েছি, দেখেন মাশাআল্লাহ কত করলা ধরেছে। আল্লাহ চাইলে সবই সম্ভব। দেখেন আল্লাহ চাইছে বিধায় আমার এই ছোট্ট জাংলাতে কত করলা ধরেছে। উঠানটা আমার খুব বেশি বড় না, তাই মন চাইলেও বেশি করে লাগাইতে পারি না, তবে সব সবজি একটু একটু করে লাগাই। দেখেন মাশাআল্লাহ করলাগুলো কতটা সবুজ, কত সুন্দর লাগছে। এরকম গাছের টাটকা সবজি রান্না করে খেতে কিন্তু খুব মজা লাগে। করলা চিংড়ি মাছ কিংবা শুটকি মাছ দিয়ে ভাজি করলে কিন্তু খুব ভালো লাগে। আর এরকম ছোট ছোট দেশি করলাগুলো কিন্তু এমনিতেই খুব মজা লাগে। আজকে আমি করলাগুলো কাঁঠালের বিচি দিয়ে ভাজি করব। কাঁঠালের বিচি দিয়ে করলা ভাজিও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে। আমি কিন্তু কোনোদিনও এই করলার গাছে কোনো ঔষধ দেই নাই, মানে কোনো স্প্রে করি নাই। তারপরও মাশাআল্লাহ অনেকগুলো করলা হয়েছে, তবে বেশ কিছু করলা কিন্তু নষ্টও হয়েছে। আমি কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো করলাই কাটলাম। যে করলাগুলো কাটছি ওগুলো হলেই মনে হয় আমাদের হয়ে যাবে আজকে। আর করলা কাটবো না, 2-4 দিন পরে কাটবো। এদিকে দেখেন কতগুলো করলা পচে গেছে। যদি স্প্রে করতাম তাহলে কিন্তু এতগুলো করলা পচতো না। তবে আর একটা কথা, রেজেকে থাকলে হয়তো বা পচতো না, যেটা রেজেকে আছে সেটা কিন্তু ঠিকই ভালো আছে। এদিকে দেখেন আমার একটা জবা গাছে মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটেছে, লাল জবা। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। গাছটা আমি দরজার কাছে রাখছি যাতে ফুলগুলো আমার সব সময় চোখে পড়ে। এরকম টুকটুকে লাল জবা সত্যি কিন্তু খুব ভালো লাগে। বর্ষার কারণে অনেক সবজি আমার পচে যাচ্ছে। দেখেন কত বড় বড় বেগুন, সব আমার পচে যাচ্ছে। আমার কিন্তু খুব খারাপ লাগছে। পচা বেগুনগুলো কেটে ফেলে দিচ্ছি যাতে অন্য বেগুনগুলো পচে না যায়। আর উঠানের মাঝে এরকম পচা জিনিস রাখলে কিন্তু ভালো লাগে না। ছোট্ট একটা উঠান পরিষ্কার রাখলে কিন্তু ভালো লাগে। অনেকগুলো বেগুনই কিন্তু পচে গেছে দেখেন। তবে একটা কথা কি, বেগুনগুলো আমার হয়তো বা রেজেকে নাই, রেজেকে থাকলে কিন্তু বেগুনগুলো পচতো না। তবে গাছে মাশাআল্লাহ আরও অনেক বেগুন আছে। এরকম সময়ে বেগুন কিন্তু বেশিও ধরে, তবে এরকম সময়ে কিন্তু বেগুন আবার বেশি পচেও যায়, কারণ বৃষ্টি হয় যার জন্য পচে।